এটা এমআরপি প্রাইস আছে ২৭,৫০০ টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে ২৬,৫০০ টাকা। ২৫৫ লিটার। এইটা হলো ভিতরের জায়গা, এটা অনেক অপশন, এই যে ভিতরে অনেক টুক ইয়ে করছে। নেক্সট আপনি দেখতে পারেন শার্পেন আছে, এটা ২৮২ লিটার। আচ্ছা, এটা বিশ্বের সুনামধন্য যে কোম্পানি শার্প ব্র্যান্ডের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আবারও চলে এসেছি রূপালী ইলেকট্রনিকের এই শোরুমটাতে। তো আজকে আমি এখানকার ডিপ ফ্রিজের কিছু কালেকশন দেখাবো। এখানে অনেক ব্র্যান্ডের ডিপ ফ্রিজ আছে, তো আমি প্রত্যেকটা ব্র্যান্ডের ডিপ ফ্রিজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এটার প্রাইস সম্পর্কে জানাবো। তো তার আগে আমি এখানকার কার্ডটা একটু আপনাদেরকে শো করে দিচ্ছি। এটা হচ্ছে রূপালী ইলেকট্রনিকের কার্ড, আর আমি এখন রূপালী ইলেকট্রনিকের ব্রাঞ্চ 2-তে আছি। এটা হচ্ছে আকবর ট্রেড সেন্টার, ব্যাংক এশিয়া, ফার্স্ট ফ্লোর, শিববাড়ি মোড়, জয়দেবপুর, গাজীপুর। এখানে যে ডিটেলসটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা আপনারা আমার কমেন্টের পিন পোস্টে এবং আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আজকের এই ডিপ ফ্রিজের কালেকশনে আমাকে বরাবরের মতো হেল্প করছে ভাইয়া। নাম? জি, আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাকির হোসেন তারেক। তো আজকে আমরা ডিপ ফ্রিজের কালেকশন, জি আজকে আপনারা ডিপ ফ্রিজের কালেকশন দেখবেন। আপনাদের সামনে যে ডিপ ফ্রিজটা আছে এটা হলো মার্সেল ব্র্যান্ডের, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি যে আরবি গ্রুপের মার্সেল ফ্রিজ, ডিপ ফ্রিজ। এটার মডেলটা হলো MCF B0E। এটা 205 লিটার, এটার ক্যাপাসিটি 205 লিটার এবং এটার ওয়ারেন্টিটা হলো এটার ওয়ারেন্টি কম্প্রেসার হলো 12 বছর। কম্প্রেসার 12 বছর, স্পেয়ার পার্টস হলো 4 বছর, সার্ভিস পাবেন 5 বছর। আর এটা যদি প্রথম 1 বছরের ভিতরে যদি কোনো বড় ধরনের সমস্যা দেয় সেই ক্ষেত্রে আমরা ফ্রিজটা চেঞ্জ করে দেব। বড় ধরনের সমস্যা বলতে আমরা চেম্বার, কন্ডেন্সার এবং কম্প্রেসার যদি লিকেজ হয়ে যায় সেক্ষেত্রে আপনি ফ্রিজটা নতুন পাবেন। আর এটার প্রধান বৈশিষ্ট্য হলো এটার দরজাতে লাইটিং সিস্টেম করা আছে, আর সেলোসিং যে ভিতরে কভারটা আছে এটা দেখতে পাইতেছেন। আর এটার আরেকটা সুবিধা হলো আলাদা স্টেবিলাইজার লাগবে না। আমরা যে বলি ভোল্টেজ স্টেবিলাইজার বজ্রপাতের জন্য বা ভোল্টেজ ওঠানামা করার জন্য ভোল্টেজ স্টেবিলাইজার, সেই ভোল্টেজ স্টেবিলাইজারের কোনো প্রয়োজন নাই। এখানে মার্ক করে দিয়েছে কোম্পানি, নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার। আপনার যে বাড়তি 2 থেকে 2,500 টাকার একটা স্টেবিলাইজার কিনতে হয় ফ্রিজের জন্য, ফ্রিজকে সেভ করার জন্য, সেটা আর কিনতে হবে না। এটা কোম্পানি সেই প্রযুক্তিটা এখানে সেট করে দিছে। আর আরেকটা সুবিধা যেটা হলো সেটা আপনি বাংলাদেশের সব জায়গাতে আপনি সার্ভিস পাবেন, অনলাইন সার্ভিস। এটা এই যে ওয়ারেন্টি কার্ডটা দেখতেছেন, ওয়ারেন্টি কার্ডের ভিতরের পাতাতেই আপনার এই অনলাইন সার্ভিসের ঠিকানা দেওয়া আছে এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। এই যে দেখেন 16267 অথবা 09612316267, এই নাম্বারে যদি আপনি কল করেন তাহলে কোম্পানির লোক আপনার বাসায় ন্যূনতম 72 ঘন্টার ভিতরে আপনার বাসায় লোক চলে যাবে সার্ভিসের জন্য। এটা আর কি যে কোনো প্রান্তেই হোক এবং যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যদি রূপালী ইলেকট্রনিক্স টু আকবর ট্রেড সেন্টার নিচতলা থেকে ফ্রিজটা ক্রয় করেন, এখন বাংলাদেশের অন্য জেলাতেও যদি আপনি যান সেই জেলাতেও আপনি এটা সার্ভিসটা পাবেন সেটার ক্ষেত্রে। এবং এটার প্রাইস আছে হলো এমআরপি প্রাইস, বাজার মূল্য আছে হলো আপনার 25,900 টাকা। আমরা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি, এটার রেট হবে 22,000 টাকা। 22,000 টাকা। আর এটা যদি গাজীপুরের বাইরে যদি কোনো যে ডিস্ট্রিক্টে আপনি নিতে চান সেই ক্ষেত্রে আলাদা আপনার কুরিয়ার সার্ভিসের যে চার্জটা আসে সেটা আপনার দিতে হবে। ওকে, তো এটা আমরা কত লিটার দেখলাম? এটা 205 লিটার। দেন আমরা কত লিটারে যাব? এরপরে আছে হলো মার্সেলের আরেকটা আপনি দেখতে পারেন, সেটা হলো 146 লিটার। এটা হচ্ছে 100, জি 146 লিটার। এটার মডেলটা হলো MCF A4E। MCF A4E, এটাও ওয়ারেন্টি পাচ্ছেন 12 বছর। এটার কম্প্রেসার গ্যারান্টি 12 বছর হবে, স্পেয়ার পার্টসও পাবেন 4 বছর, সার্ভিস পাবেন হলো 5 বছর। এবং এটারও যদি কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে হোম সার্ভিস পাবেন। এটারও দরজার মধ্যে লাইট সিস্টেম করা আছে এবং এইটার মধ্যেও কালার আছে। এই ডিপগুলির মধ্যে আপনি এটার যেমন ব্লু কালার দেখতেছেন, ইয়েলো কালার হয়, রেড কালার হয়, বিভিন্ন কালারের নিতে পারতেছেন। এবং এটার বর্তমান রেট হলো 22,550 টাকা। এটার বর্তমান রেট আছে 22,550 টাকা। আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে এটা 19,000 টাকায় নিতে পারবে কাস্টমারে। 19,000 টাকা এই ফ্রিজটা
ক্রয় করতে পারবে আমাদের রূপালী ইলেকট্রনিক্স টু আকবর ট্রেড সেন্টার ব্যাংকিসের নিচতলায় যদি আসেন সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে এটা 19,000 টাকায় ফ্রিজটা ক্রয় করতে 146 লিটার এটা 19,000 টাকায় ক্রয় করতে পারবেন যদি এই রূপালী ইলেকট্রনিক এই শোরুম থেকে আপনারা নিতে চান, ঠিক আছে। দেন আমরা কোনটা আরেকটা আছে যেটা হলো কনিয়ন। এটাও একটা সুনামধন্য কোম্পানির কনিয়ন। এটা হলো 209 লিটার ক্যাপাসিটি। এটা 209 লিটার ক্যাপাসিটি। এটার ওয়ারেন্টিটা পাবেন, কম্প্রেসার পাবেন 10 বছর, স্পেয়ার পার্টস পাবেন হলো 1 বছর। আর এটার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল একটা প্রোগ্রাম করা আছে যে ব্যাকটেরিয়া আক্রমণ করবে না খাবারে। এবং আরেকটা জিনিস, সবচেয়ে বড় জিনিস আছে যেটা, এটা ডোরটা অন্যান্য ফ্রিজের মতো গতানুগতিক না, এটা বডির ভিতরে ঢুকে যায়। আপনি এটা খেয়াল করে দেখতেছেন যে বডিটা গ্লুপ করে নিচের দিকে দরজাটা লাগাই দিয়েছে। এটা সুবিধা হলো পানি যেটা পড়ে বা পানি দরজার পানিটা বাইরে ফ্লো করবে না, ওভারফ্লো করবে না, এটা ভিতরেই থেকে যাবে। এটার সার্ভিসটাও বাংলাদেশের 120টা শাখা আছে, এই শাখাতে পাচ্ছেন। এই বেস্ট ইলেকট্রনিক্সের 120টা শাখাতে আপনি পাবেন। এটার প্রাইস আসবে না, আলাদা স্টেবিলাইজার লাগবে না। এবং এটার একটা সুবিধা ডিজিটাল ডিসপ্লে। এটার সুবিধাটা আছে একটা ডিজিটাল ডিসপ্লে। আপনার ডিসপ্লেটা ডিজিটাল আসবে, আপনার কতটুকু আপনার ঠান্ডা হচ্ছে বা কতটুকু আপনার নরমাল আসতেছে সেটা এখানে শো করবে। ওকে, এটার মডেল কত? এটার মডেল হলো 209। আচ্ছা, তাহলে এটার প্রাইস কত আসবে? এটার প্রাইস আসবে 31,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 31,000 টাকা আসবে। এই কনিয়নের এই ফ্রিজটা মানে ডিপ ফ্রিজটা ডিসকাউন্ট দিয়ে 31,000, জি 31,000 টাকা আসবে, ঠিক আছে। তো নেক্সট আমরা কোনটা দেখব? আর কনিয়নের আরেকটা আছে আপনারা দেখতে পারেন, এটা হলো 155 লিটার। এটা আমি একটু উপর থেকে দেখাই। এটা 155 লিটার। এটা হলো স্লাইডিং ডোর আছে, ভিতরে আবার গ্লাসের স্লাইডিং ডোর বলি আমরা, এটা যে আলাদা স্লাইডিং করার দরজা আছে, এটাকে স্লাইডিং ডোর বলা হয়। আর এটার মধ্যেও দরজার মতো লাইট আছে, লাইটিং আছে। এটা 155 লিটার। এটা এমআরপি প্রাইস আছে 27,500 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আসবে 26,500 টাকা। এটা দেখেন দেখা আছে এখানে 27,500, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে 26,500 টাকা। 26,500 টাকা আসবে। আর এখানে মডেল নাম্বারটা একটু বলে দেন। যে এটা মডেলটা হলো 155 বিএলজি। ওকে, মডেল নাম্বারটা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে। এটা হচ্ছে, আর এটার ওয়ারেন্টি পাচ্ছেন কম্প্রেসার 10 বছর, স্পেয়ার পার্টস পাবেন হলো 1 বছর কনিয়নের। জি, কনিয়নের ক্ষেত্রে। ওকে, নেক্সটে আছে মার্সেলের, আপনি আরেকটা দেখতে পারেন 255 লিটার। এটা আছে সবচেয়ে, মার্সেলের আরেকটা যাব 255 লিটার। এটা আছে মার্সেলের 255 লিটার। এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে যে এটা মডেলটা হলো মার্সেলের MCG B5E মডেল। এটা 255 লিটার ক্যাপাসিটি, গ্লাস ডোর আমরা বলি এটা। এইটা হলো ভিতরের জায়গা, এটা অনেক অপশন, এই যে ভিতরে অনেক টুক করছে। এবং একটা রাখার জন্য খুব আনকমন একটা ঝুড়ি দিছে, দেখার মতো আনকমন সুন্দর একটা ঝুড়ি। এবং দরজাতে লাইট আছে, যে অন্ধকারও যদি আপনি ইচ্ছা করেন ডিপ থেকে কিছু বের করতে চান সেক্ষেত্রে বের করতে পারবেন, এলইডি লাইট আছে। এটা তো সুবিধা হলো, এটা তো স্টেবিলাইজার ইউজ করতে হবে না। এটাও বৈশিষ্ট্য হলো স্টেবিলাইজার ইউজ করতে হবে না। আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি তো আমি আগেই বলেছি, কম্প্রেসার 12 বছর, স্পেয়ার পার্টস 4 বছর, সার্ভিস 5 বছর এবং হোম সার্ভিস। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আমাদের কাছ থেকে যদি আপনি ফ্রিজটা ক্রয় করেন সেক্ষেত্রে ওইখানেও সার্ভিস পাবেন। কোম্পানি আপনাকে ন্যূনতম 72 ঘন্টার ভিতরে আপনাকে কোম্পানি এই সার্ভিসটা দিবে। এটার এমআরপি প্রাইস আছে হলো 29,100 টাকা। এমআরপি প্রাইস 29,100 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে এটা দিব হলো 25,500 টাকায়। 25,500 টাকা। 29,500 টাকার এই ফ্রিজটা পেয়ে যাবেন 25,500 টাকা, ঠিক আছে। 255 লিটারের মার্সেল ডিপ ফ্রিজ। নেক্সট আমরা কোনটা দেখব? নেক্সট আপনি দেখতে পারেন শার্পের আছে, এটা 282 লিটার। আচ্ছা, এটা বিশ্বের সুনামধন্য যে কোম্পানি শার্প ব্র্যান্ডের। এটা 282 লিটার ক্যাপাসিটি। আমি ভিতরটা দেখাই। 282 লিটার, জি। আচ্ছা, হ্যাঁ, এটা ওয়ারেন্টি গ্যারান্টি। এটা ওয়ারেন্টি গ্যারান্টি, কম্প্রেসার পাবেন 5 বছর, স্পেয়ার পার্টস হলো 1 বছর। এটা সুবিধা হলো ফাস্ট ফ্রিজিং।
তারপরে ডোরবেল অ্যান্ড ইজি ক্লিনিং সিস্টেম করা আছে, ডুয়েল কুলিং, আপনি ইচ্ছা করলে ফ্রিজিংও করতে পারবেন, কুলিংও করতে পারবেন। এলইডি লাইটিংয়ের সিস্টেম আছে, অ্যান্টিনেট মানে ইঁদুরে আপনার যে তার কেটে ফেলে সেই সুযোগ আর নাই। এবং ওয়েট ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করা আছে, আপনার আলাদা স্টেবিলাইজার লাগবে না। এটার প্রাইস, এটার মডেলটা হলো SJC 318WH। এটার প্রাইস আছে হলো 44,000 টাকা। এটা মাত্র 44,000। জি 44,000 টাকা। এটা এখান থেকে নিলে মাত্র জি 44,000 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা ডিসকাউন্ট সহ, ডিসকাউন্ট দিয়ে 44,000 টাকা। তো এই ছিল ডিপ ফ্রিজের কিছু কালেকশন, যেগুলো মানে আমি অনেকগুলো ব্র্যান্ডই দেখানোর চেষ্টা করেছি। এখানে মার্সেল দেখিয়েছি, শার্প দেখিয়েছি, কনিয়ন দেখিয়েছি। আপনাদের যেটা সুবিধা হবে, আপনাদের যেটা ক্রয় করতে সুবিধা হবে সেটাই আপনারা ক্রয় করবেন, ঠিক আছে? তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা এই রূপালী ট্রেড সেন্টার থেকে ডিপ ফ্রিজগুলো ক্রয় করতে চান, তারা অবশ্যই চলে আসবেন গাজীপুরের এই শাখাটায়। আমার ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টের পিন পোস্টে তাদের নাম্বার এবং সব কিছু দেওয়া থাকবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। Hey there. Subscribe to my channel. And also press this bell icon.